হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম দুর্দান্ত একটি রিংটোন অ্যাপ্লিকেশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আপনারা সবাই কিন্তু জানেন বর্তমানে ডিফল্ট স্মার্টফোনে যে রিংটোনগুলো থাকে এগুলো কিন্তু সবার সাথে সবার মিলে যায়, আর এগুলো কিন্তু আমাদের এতটাই বোরিং লাগে যেটা বলার মতো না। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনি প্রতিদিন একটি করে রিংটোন যদি চেঞ্জও করেন, মানে প্রতিদিন একটি করে রিংটোন ইউজ করবেন, তাহলেও কিন্তু সহজে আপনি রিংটোন শেষ করতে পারবেন না। এক কথায় বলতে গেলে এই অ্যাপ্লিকেশনটির মধ্যে কিন্তু আপনি 11,000-এর উপরে রিংটোন পাবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে একটু ভালো করে খেয়াল করেন। আপনি যদি প্রতিদিন একটি করে রিংটোন চেঞ্জ করেন তাহলে কিন্তু 11,000 দিন লেগে যাবে আপনার এই অ্যাপ্লিকেশনটির রিংটোনগুলো চেঞ্জ করতে। আর আপনারা সবাই জানেন কিছুদিন পরপরই কিন্তু অ্যাপস আপডেট হয়, তো এটা আপডেট হওয়ার পর কিন্তু এখানে রিংটোন আরও বেড়ে যাবে। তো কি এই রিংটোন অ্যাপ্লিকেশনটি কিভাবে সেটিংস করবেন, কিভাবে মোবাইলে সেট করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকলে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা চলেন দেখিনি কি অ্যাপস আর কিভাবে সেটিংস করব। তো বন্ধুরা, যে অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আমি ভিডিওর শেষ দিকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজ করে আর কিভাবে রিংটোনটি সেট করতে হয় চলেন সেটাই দেখে নিই। জাস্ট আমরা অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা আমাদের ইন্টারফেসটা ডাইরেক্টলি এরকম চলে আসবে। এখানে কিন্তু অসংখ্য রিংটোন আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন পপুলার আছে, তারপরে লেটেস্টে ক্লিক করলে লেটেস্ট পাবেন। জাস্ট আমি যদি ক্যাটাগরিতে ক্লিক করি, ক্লিক করার পর স্ক্রল ডাউন করে সর্বনিচে চলে যাই, দেখেন বন্ধুরা আমি এখানে বলছিলাম আপনাদেরকে 11,000 রিংটোন পাবেন, কিন্তু এখানে 11,326টি রিংটোন আছে। ঠিক আছে বন্ধুরা, তো এখানে আমি যদি লেটেস্টে ক্লিক করি তাহলে কিন্তু সর্ব লেটেস্ট যে রিংটোনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আর প্রতিটা রিংটোন কিন্তু এখান থেকে আপনি প্লে দিয়ে শুনতে পারবেন। যদি প্লেতে ক্লিক করেন তাহলে রিংটোনটি শুনতে পারবেন, শোনার পর কিন্তু আপনি যেটা পছন্দ হবে সেটা আপনি সেট করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট এই রিংটোনটি আমি সেট করে দেখাবো। সেট করার জন্য আমরা কি করব, এখান থেকে সেট রিংটোনে ক্লিক করব। তার আগে আরেকটি কথা বলে নিই, এই যে রিলেটেড মানে এই রিংটোনটি রিলেটেড রিংটোন কিন্তু দেখেন ভিউ রিলেটেড রিংটোন, এখানে যদি অ্যারো বাটনটিতে ক্লিক করেন তাহলে এই রিংটোনের রিলেটেড যত রিংটোনগুলো আছে এগুলো কিন্তু আপনাদের নিচে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, নিচে চলে আসার পর বন্ধুরা এখান থেকেও কিন্তু আপনি এটাকে ক্লিক করলে সেটা প্লে করে আপনি শুনতে পারবেন। তা আপনার যখন রিংটোনটা পছন্দ হয়ে যাবে, এখন আপনি কিভাবে এটাকে সেট করবেন। সেট করার জন্য সেট রিংটোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেট হ্যাজ রিংটোন, সেট হ্যাজ মেসেজ টোন, সেট হ্যাজ অ্যালার্ম টোন। আপনারা কিন্তু এই তিনটি টোনেই এই টোনটি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে মেসেজ টোনও ইউজ করতে পারেন, অ্যালার্ম টোনও ইউজ করতে পারেন, আর চাইলে রিংটোনটাও সেট করতে পারেন। তো এখান থেকে সেট হ্যাজ রিংটোনে ক্লিক করে দেবো। করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু ডাউনলোড 100% হয়ে সেট হ্যাজ রিংটোনটি সেট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই দেখেন এটা কিন্তু ডাউনলোড 100% হয়ে গেছে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে খেয়াল করবেন, এটা সেট হ্যাজ রিংটোনে যদি ক্লিক করেন তাহলেই কিন্তু সেট হ্যাজ রিংটোনে এটা আপনাদের ডাইরেক্টলি সেভ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য অবশ্যই চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা আপনারা সার্চ বারে সার্চ করবেন মোবাইল রিংটোন। জাস্ট এটা লিখে সার্চ করার পর বন্ধুরা গনে গনে 4 নম্বরে কিন্তু এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা 11,000-এর উপরে রিংটোন সেট করতে পারবেন আপনাদের স্মার্টফোনে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।